स्टेप टू लिटू जने दे आज के हमें डिस्कशन करो बच्चे मैथ प्रैक्टिस सेट नंबर 27। तो लास्ट पार्ट मिलने हमने एक क्वेश्चन डिस्कशन कर चलाम से ही क्वेश्चन मिलने हम 8 नम्बर क्वेश्चन छो ये क्वेश्चन मिलने हे एकजुन समस्या होता है कमेंट करें हमें क्वेश्चन क्योंकि तो एखे एक बार डिस्कशन करब। तो क्वेश्चन देखो एम बोले पिता और पुत्रे बर्तमान बयसर समष्टि हे 44 बचर जो पुत्रे बयस पितार बर्तमान बयसर समान तक तर बयसर समष्टि 76 बचर पुत्रे बर्तमान बयस कत। फर्स्ट अफ अल अंकटा जो बला जो पिता और पुत्रे बर्तमान बयसर समष्टि हे 44 बचर तेल जो बेर करते बोले पुत्रे बर्तमान बयसा कत हमें धरे निल पुत्रे बर्तमान बयस से 9 बचर तेल पुत्रे बर्तमान बयस जो 9 बचर बोली तेल पिता और पुत्र तर बस समष्टि कत बर्तमान 44 बचर तेल पुत्रे बयस जो 9 बचर है तेल पितार बयस कत है अवश्य 35 बचर कारण 44 बचर थे जी 9 बचर माइनस कर दी हमें जो पा से पितार बयस। एबारे जो पुत्रे बयस पितार बर्तमान बयसर समान अर्थात पुत्रे बयसटा जो पितार बयसर समान पुत्रे बर्तमान बयस कत 9 बचर किंतु पितार बर्तमान बयस कत 35 बचर जो पुत्रे बयसटा पितार बयसर समान अर्थात पुत्रे बयस जो 35 बचर है तक पितार बयसटा कत है पुत्रे बयस 9 बचर थेके 35 बचर जदि हुए थाके ताहले पुत्रेर बयस कतटा बृद्धि पेल 26 बचर बृद्धि पेल तेल पितार बयसटा 26 बचर बृद्धि पा तेल 35 26 जो प्लस करी तेल पितार बयसटा पा से 61 अर्थात पितार बयस जो 61 तक पुत्रे बयस 35 और तादेर जो बयसर समष्टि कत पाची 5 और 1 प्लस कर ले 6 और 3 और 6 प्लस कर ले 9 अर्थात 96 किन्तु आमादेर बोले छे जे तादेर बयसर समष्टि 76 बचर तेल क्लियरलि आमादेर फार्स्ट अपशन हच्छे ना आशा करी बुझते पारले। नेक्स्ट अपशन देखी देखो पिता और पुत्रे बर्तमान बयसर समष्टि एखे 44 बचर हमें धरे निल पुत्रे बर्तमान बयस 14 बचर तेल पुत्रे बर्तमान बयस 14 बचर हम पितार बर्तमान बयस कत है अवश्य 30 बचर एबार जो पुत्रे बयसटा पितार बयसर समान तक पुत्रे बयसटा कत है तक है 30 बचर तेल तक पितार बयस कत है 14 बचर तो यदि 30 बचर होते पुत्रे बयसटा बृद्धि पेल 16 बचर तेल पितार बयस 16 बचर बृद्धि पा तेल पितार बयसटा तक कत है 30 प्लस 16 जेटा बोलते परि तक पितार बयस 46 बचर तेल पुत्रे बयस 30 बचर हम तक पितार बयस 46 बचर तेल तर बयसर समष्टि कत हे 76 बचर तेल सेटाई हाँ बोले क्लियरलि अन्सार जो पुत्रे बर्तमान बयस कत से 14 बचर तेल अपशन बी है अन्सार आशा करी बुझते परले। एबार हे पार्टर अर्थात प्रैक्टिस सेट नम्बर 27 फर्स्ट क्वेश्चन देखो प्रैक्टिस सेट नंबर 27 फर्स्ट क्वेश्चन बोले एक वर्गक्षेत्र परिसीमा और एक वृत्तर परिधि समान वृत्तर क्षेत्रफल 3850 वर्गमीटर होले वर्गक्षेत्र क्षेत्रफल कत। फर्स्ट अफ अल एक वृत्तर क्षेत्रफल हमारे बोले देवा 3850 वर्गमीटर जखान के वृत्तर व्यसार्ध बल्लम आर तेल वृत्तर क्षेत्रफल लिखते परि पायर स्कोयर जखने पायर भैलू हमें बोलते 22/7 एखान आर स्कोयर जो बसाई तेल एखे पासी 3850 जो 11 दिए काटी 3850 के 11 दिए काटले एखान पा 350 जखने 22 के 11 दिए काटले पा 2 दिए 350 के काटले पा एखान 175 अर्थात आर स्कोयर इक्वल टू हमें लिखते परि 175 × 7 जखान लिखते परि आर स्कोयर समान समान 175 के जो भेगे नहीं लिखते पर 25 × 7 × 7 जखान आर इक्ुअल टू बोलते 25 रूट कर ले 5 और दोटो 7 थे 1টা 7 अर्थात आर इक्ुअल टू हमें बोलते 35 तेल जो वृत्तर व्यसार्ध से पेलम 35 मीटार। एबार देखो कि वर्गक्षेत्रे परिसीमा और वृत्तर परिधि समान तेल एटुकु तुम एक स्क्रीनशॉट नहीं रखो एरपर जो लिखी तेल एखान जो लिखते परि जो वृत्तर जो परिधि और वर्गक्षेत्र जो परिसीमा से समान तेल वर्गक्षेत्र बाहूटा धरे निल परिसीमा कत लिखते परि से हे 4 तेल वृत्तर जो परिधि तेल 2 पायर भैलू हमें लिखते परि एखे 22/7 और आर भैलू हमें लिखते परि 35 समान समान 4 तेल एखान ए दिए 4 के काटले पासी 2 और 2 दिए 22 के काटले पा 11 7 दिए 35 के काटले पा 5 तो जखान ए इक्वल टू हमें बोलते परि से हे 55 अर्थात वर्गक्षेत्र बाहुर दैर्घ्य 55 मीटार तेल वर्गक्षेत्र क्षेत्रफल कत बोलते परि से हे बाहुर उपरे स्कोयर अर्थात 55 उपरे स्कोयर जेटा 55 स्कोयर करबे स्कोयर करे तुमि जेटा पाबे से हे 3025 अर्थात बोलते परि आमरा जेटा वर्गक्षेत्र क्षेत्रफल से 3025 वर्ग मीटार लामादे जेटा आंसर से हे अपशन बी आशा करी क्लियर। नेक्स्ट क्वेश्चन देखो
দু নম্বর কোশ্চেনটা বলেছে পিতার বর্তমান বয়স পুত্রের বর্তমান বয়সের 3 গুণের চেয়ে 3 বছর বেশি। 3 বছর পর পিতার বয়স পুত্রের বয়সের 2 গুণের চেয়ে 10 বছর বেশি হবে, তবে পিতার বর্তমান বয়স কত? ফার্স্ট অফ অল প্রথমত বলা যে পিতার যে বয়সটা সেটা হচ্ছে পুত্রের বর্তমান বয়সের 3 গুণের চেয়ে 3 বছর বেশি, অর্থাৎ পুত্রের বয়স যদি আমি এক্স বছর বলি তাহলে পিতার বয়সটা এক্ষেত্রে হবে 3x+3, অর্থাৎ পুত্রের বয়সের সাথে 3 গুণ করে তার সাথে যদি আমরা 3 যোগ করি তাহলে আমরা পাবো পিতার বয়স। আর 3 বছর পর বলেছে যে পিতার বয়স পুত্রের বয়সের 2 গুণের চেয়ে 10 বছর বেশি হবে। এক্ষেত্রে আমরা এক্স না ধরে আমরা কি করব, অপশন টেস্ট করব। কি করে একবার দেখি। ফার্স্ট অফ অল দেখো বলেছে আমার পিতার বর্তমান বয়স বের করতে, আমি ধরে নিলাম যে পিতার বর্তমান বয়স হচ্ছে 33 বছর। তাহলে পিতার বর্তমান বয়স যদি 33 বছর হয় তাহলে পুত্রের বয়স কত হওয়া উচিত? পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের 3 গুণের চেয়ে 3 বছর বেশি, অর্থাৎ পুত্রের বয়সের সাথে 3 গুণ করে তার সঙ্গে যদি আমরা 3+ করি অর্থাৎ 3 যোগ করি তাহলে কিন্তু আমরা পিতার বয়স পাবো। তাহলে আমরা ঠিক উল্টাটা করতে পারি, পিতার বয়সের যেটা হচ্ছে মেনলি 33 বছর যদি আমি বলি তার থেকে প্রথমে আমি 3 বিয়োগ করব, তাহলে সেটা হচ্ছে যেটা পাবো সেটা হচ্ছে পুত্রের বয়সের 3 গুণ। এবার তাকে যদি আমি 3 দিয়ে ভাগ করি তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে পুত্রের বর্তমান বয়স। দেখো পুত্রের বর্তমান বয়সের সাথে 3 গুণ করে 3 যোগ করলে আমরা পাই পিতার বয়স, তাহলে ক্লিয়ারলি সেটা হচ্ছে 33। তাহলে আমরা বলতে পারি এক্ষেত্রে পুত্রের যেটা বয়স সেটা হচ্ছে 10 বছর। এবার কি বলেছে দেখো, 3 বছর পর পিতার বয়স পুত্রের বয়সের 2 গুণের চেয়ে 10 বছর বেশি হবে। 3 বছর পরে তাহলে পিতার বয়স যদি বর্তমানে 33 হয় তাহলে 3 বছর পর পিতার বয়স কত হবে? 36। তাহলে 3 বছর পর পুত্রের বয়স কত হবে? তখন হচ্ছে পুত্রের বয়স হবে 13 বছর। তাহলে আমরা বলতে পারি যে 3 বছর পর পিতার বয়স হবে যখন 36 বছর তখন পুত্রের বয়স হবে 13 বছর। এবার দেখো কন্ডিশনটা কী বলেছে, 3 বছর পর পিতার বয়স পুত্রের বয়সের 2 গুণের চেয়ে 10 বছর বেশি হবে। তাহলে পুত্রের বয়সটাকে যদি আমি 2 গুণ করি তার সাথে যদি আমি 10 যোগ করি তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে পিতার বয়স। 13-র সাথে 13-কে 2 দিয়ে গুণ করলে আমরা পাচ্ছি 26, আর 26-কে 10 দিয়ে যোগ করলে আমরা পাচ্ছি 36। তাহলে আমরা পিতার বয়সটাই পাচ্ছি 3 বছর পর। তাহলে ক্লিয়ারলি আমাদের কিন্তু অপশানটা স্যাটিসফাই করছে, তাহলে ক্লিয়ারলি আমাদের যেটা অ্যান্সার সেটা হবে পিতার বয়সটা বর্তমানে 33 বছর। তাহলে 33 বছরই হবে আমাদের অ্যান্সার, অপশান এই হবে আমাদের অ্যান্সার। আশা করি ক্লিয়ার হলো। এরপরেও যদি কারো কোথাও ডাউটস থাকে সমস্যা হয় বুঝতে তোমার কিন্তু অবশ্যই সেটা আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো। ক্লিয়ার, নেক্সট কোশ্চেনটা দেখবো। তিন নম্বর কোশ্চেনটা বলেছে কোনো পরিবারের 6 জন ছেলের গড় বয়স 8 বছর এবং পিতা মাতার সহিত তাদের গড় বয়স 22 বছর, পিতার বয়স মাতার বয়স অপেক্ষা 8 বছর বেশি হলে মাতার বয়স কত? ফার্স্ট অফ অল কোনো একটা পরিবারে 6 জন ছেলের গড় বয়স 8 বছর, তাহলে তাদের মোট বয়স আমরা কত বলতে পারি? সেটা হচ্ছে 48 বছর। এবার বলেছে পিতা মাতার সহিত তাদের বয়সের গড় হচ্ছে 22 বছর, তাহলে 6 জন ছেলে এবং তাদের বাবা মা টোটাল কতজন হলো? 8 জন, এবং তাদের গড় বয়স কত বলেছে? 22 বছর। তাহলে 8 জনের গড় বয়স যদি 22 বছর হয় তাহলে মোট বয়সের সমষ্টি কত হচ্ছে? সেটা হচ্ছে 176 বছর। তাহলে 176 বছরের মধ্যে এখানে 6 জন ছেলে প্লাস তাদের বাবা মা, তাদের মোট সমষ্টি 176, আর 6 জন ছেলের বয়সের যেটা যোগফল সেটা আমরা জানি 48। তাহলে 176-এ যদি আমরা 48 মাইনাস করি তাহলে আমরা ঠিক যেটা পাবো 128, সেটা আমরা বলতে পারি তাদের বাবা এবং মার বয়সের যোগফল, অর্থাৎ বাবা এবং মার বয়সের যেটা যোগফল সেটা আমরা এখান থেকে বলতে পারি 128। এবং তাদের পিতা এবং মাতার বয়সের, পিতার বয়স মাতার বয়স অপেক্ষা 8 বছর বেশি। এবার এখানে বলেছে পিতা এবং মাতার বয়সের যে পার্থক্যটা সেটা হচ্ছে 8 বছর, এটাও বলে দিয়েছে। তাহলে এই হচ্ছে একটা ইকুয়েশন, এই হচ্ছে একটা ইকুয়েশন, এই দুটো ইকুয়েশনকে যদি আমরা সলভ করি তাহলে কিন্তু আমরা আমাদের মাতার বয়সটা বের করে নিতে পারি। তাহলে দেখো এখান থেকে যদি আমরা এটাকে সলভ করি তাহলে এখান থেকে আমরা লিখতে পারি পিতা এবং মাতার যেটা বয়সের যোগফল সেটা 128, আর তাদের যে বয়সের পার্থক্য, তাদের যে বয়সের পার্থক্য সেটা হচ্ছে 8 বছর। তাহলে এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি এখানে আমরা করব বিয়োগ, এখানে মাইনাস, এটাও প্লাস, এটা হয়ে যায় মাইনাস, কারণ আমরা বিয়োগ করব, বিয়োগ করলে সাইন চেঞ্জ হয়ে যায়। তাহলে এই বাবার বয়সটা ক্যান্সেল আউট হয়ে যাচ্ছে, এম আর এম প্লাস করলে আমরা পাবো 2m, অর্থাৎ মায়ের বয়সের যোগফলটা এদিকে 128 থেকে 8 মাইনাস করলে আমরা পাবো 120, অর্থাৎ আমরা বলতে পারি যেটা মায়ের বয়স সেটা হবে 120/2, যেটা হচ্ছে 60। তাহলে আমরা মায়ের বয়সটা বলতে পারি 60। তাহলে অপশান সি হবে আমাদের অ্যান্সার। আশা করি ক্লিয়ার হয়েছে, নেক্সট কোশ্চেনটা দেখব। 4 নম্বর কোশ্চেনটা বলেছে 1 থেকে 200 পর্যন্ত লিখতে কতগুলি অঙ্কের প্রয়োজন? ফার্স্ট অফ অল
एक थेके नौय पर्यन्त जदि आमि लिखी ताहले कतगुलो आमार अंक प्रयोजन। फार्स्ट अफ अल आमार एखाने एक थेके नौय पर्यन्त हच्छे नौय नौयटा अंक अर्थात एक अंक विशिष्ट संख्या नौयटी। ताहले कतगुलो अंकेर प्रयोजन एक गुण नौय যেখানে আমরা বলতে পারি নয়টা অঙ্কের প্রয়োজন। এবার দেখো দশের থেকে নিরানব্বই পর্যন্ত সর্বোচ্চ দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা কতগুলো সংখ্যা আছে? যদি নিরানব্বই থেকে নয় ম্যানেজ করে দিই আমরা পাবো নব্বইটা, অর্থাৎ দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা আমরা পাচ্ছি নব্বইটি। কতগুলো অঙ্কের প্রয়োজন? এক একটা সংখ্যা লিখতে গেলে আমার দুটো করে অঙ্ক প্রয়োজন। তাহলে নব্বইটা সংখ্যা লিখতে গেলে আমার কতগুলো অঙ্কের প্রয়োজন? টোটাল একশো আশিটা অঙ্কের প্রয়োজন। ঠিক একই রকমভাবে যদি আমরা একশোর থেকে দুশো পর্যন্ত দেখি তাহলে টোটাল হচ্ছে সংখ্যা কটা? যদি আমরা হচ্ছে দুশোর থেকে নিরানব্বই মাইনাস করি আমরা টোটাল সংখ্যা পাবো একশো একটা। এক একটা সংখ্যা লিখতে গেলে কতগুলো অঙ্কের প্রয়োজন? এখানে তিনটা করে অঙ্কের প্রয়োজন। তাহলে একশো একটা সংখ্যা লিখতে গেলে টোটাল কতগুলো অঙ্কের প্রয়োজন হচ্ছে? তিনশো তিনটা। তাহলে টোটাল অঙ্ক কত হচ্ছে? প্রথমে নটা, তারপরে একশো আশি, তারপরে তিনশো তিন। যোগ করলে আমরা কত পাবো? একশো আশির সাথে যোগ নয় যোগ করলে একশো নব্বই প্লাস তিনশো তিন, যেটা আমরা বলতে পারি টোটাল চারশো বিরানব্বইটা অঙ্কের প্রয়োজন হবে এক থেকে দুশো পর্যন্ত লিখতে গেলে। তাহলে আমাদের যেটা অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশান ডি। আশা করি ক্লিয়ার। এরপরেও যদি কারো কোথাও ডাউটস থাকে অবশ্যই তোমরা সেটা আমাকে কমেন্ট করো, আমি কিন্তু সেটাই নেক্সট ভিডিওতে অবশ্যই ক্ল্যারিফাই করে দেবো। ক্লিয়ার? নেক্সট কোশ্চেনটা দেখবো। পাঁচ নম্বর কোশ্চেনটা বলেছে দুটি সংখ্যার লসাগু ও গসাগুর গুণফল 45, সংখ্যা দুটোর পার্থক্য চার হলে ক্ষুদ্রতম সংখ্যাটা কত? ফার্স্ট অফ অল দুটো সংখ্যার গুণফল বলে দেওয়া 45, তাহলে আমি লসাগুটা ধরে নিলাম এল সি এম আর যেটা গসাগু সেটা হচ্ছে এস সি এফ, তাহলে এদের যেটা গুণফল সেটা আমার বলে দেওয়া 45। এবার আমরা জানি যে দুটি সংখ্যার গুণফল সমান সমান হচ্ছে লসাগু ইনটু গসাগু, অর্থাৎ লসাগু আর গসাগুর গুণফলটাই হচ্ছে সংখ্যা দুটোর গুণফল। তাহলে আমি একটা সংখ্যা ধরে নিলাম এক্স আর একটা সংখ্যা ওয়াই, তাহলে এদের যেটা গুণফল সেটাই তো লসাগু আর গসাগুর গুণফল। তাহলে লসাগু আর গসাগুর গুণফলটা কত বলে দেওয়া? 45। তাহলে আমরা বলতে পারি যেটা সংখ্যা দুটোর গুণফল সেটা হচ্ছে 45। এবার কি বলেছে দেখো, সংখ্যা দুটোর মধ্যে পার্থক্য বলেছে 4, তাহলে একটা সংখ্যা যদি এক্স হয় আর একটা সংখ্যা যদি ওয়াই হয় তাদের মধ্যে পার্থক্যটা কত? 4। এবার আমাকে যেটা বের করতে বলেছে যে ক্ষুদ্রতম সংখ্যাটা কত, অর্থাৎ ওয়াইটা কত। দেখো আমি যদি ক্ষুদ্রতম সংখ্যাটা অর্থাৎ ওয়াইটা বলি 5, প্রথম অপশানটা যদি ক্ষুদ্রতম সংখ্যাটা বলি 5, তাহলে আমার বৃহত্তম সংখ্যাটা কত হবে? অবশ্যই তাহলে পাঁচের সাথে আরও চার যোগ করতে হবে, তাহলে আমরা বলতে পারি বৃহত্তম সংখ্যাটা হচ্ছে আমার 9। আর ক্ষুদ্রতম সংখ্যা বৃহত্তম সংখ্যা অর্থাৎ সংখ্যা দুটোর গুণফল তাহলে আমরা কত পাচ্ছি? সেটা হচ্ছে 45। তাহলে ক্লিয়ারলি আমাদের তো প্রথমে এটাই বলে দেওয়া যে লসাগুর গসাগুর গুণফলটা 45, অর্থাৎ সংখ্যা দুটোর গুণফল হচ্ছে 45, সেটাই আমরা পাচ্ছি। তাহলে ক্লিয়ারলি আমরা বলতে পারি যেটা ক্ষুদ্রতম সংখ্যা সেটা হচ্ছে 5। তাহলে আমাদের যেটা অ্যান্সার সেটা হচ্ছে অপশান এ। আশা করি ক্লিয়ার হয়েছে। নেক্সট কোশ্চেনটা দেখবো। ছয় নম্বর কোশ্চেনটা বলেছে 60 লিটার একটি মিশ্রণে দুধ ও জলের অনুপাত 2:1, যদি ওই অনুপাত 1:2 করতে হয় তবে মিশ্রণে কত লিটার জল ঢালতে হবে? ফার্স্ট অফ অল 60 লিটারের একটি মিশ্রণে দুধ আর জলের অনুপাত 2:1, তাহলে আমরা বলতে পারি 2 আর 1 যোগ করে 3, 3 ইউনিট সমান সমান 60, যেখান থেকে 1 ইউনিট আমরা বলতে পারি 20 আর 2 ইউনিট বলতে পারি আমরা 40, অর্থাৎ আমরা বলতে পারি যেটা আমাদের দুধের পরিমাণ সেটা 40, যেটা জলের পরিমাণ সেটা 20। এবার দেখো কি বলেছে, বলেছে যদি এই অনুপাত 1:2 করতে হয় তবে মিশ্রণে কত লিটার জল ঢালতে হবে? তাহলে আমাদের কিন্তু দুধের কোনো পরিবর্তন হবে না, জল আমরা ঢালবো, সে কারণে অনুপাতটা কত হয়ে যাবে? অনুপাতটা হয়ে যাবে 1:2, অর্থাৎ দুধ হচ্ছে 1 যেখানে জলটা হচ্ছে 2। তাহলে দুধের পরিমাণ কত ছিল? 40 লিটার। তাহলে আমরা বলতে পারি 1 ইউনিট মানেই 40 লিটার, যেখান থেকে আমরা 2 ইউনিট সমান সমান কত বলতে পারি সেটা হচ্ছে 80 লিটার। আগে জলের পরিমাণ কত ছিল? 20 লিটার, আর এখন জলের পরিমাণ কত হয়ে গেল? 80 লিটার। তাহলে কতটা জল বেশি হলো বা কতটা জল বৃদ্ধি পেলো? 80 লিটার থেকে যদি আমরা 20 লিটার মাইনাস করি তাহলে আমরা পাবো যে কতটা জল আমাদের মেশানো হলো, তাহলে 80 - 20, যেটা আমরা বলতে পারি যে আমাদের আরও 60 লিটার জল মেশানো হলো। তাহলে আমাদের যেটা অ্যান্সার সেটা হচ্ছে অপশান ডি। আশা করি ক্লিয়ার, খুব সহজ অঙ্ক। নেক্সট কোশ্চেনটা দেখবো। সাত নম্বর কোশ্চেনটা বলেছে কৌশিক একটি টেবিলের ধার্য মূল্যের উপর 25% ছাড় পেয়ে সেটি ক্রয় করলো, সে টেবিলটি 660 টাকায় বিক্রি করে ক্রয় মূল্যের উপর 10% লাভ করে, টেবিলটির ধার্য মূল্য কত ছিল? ফার্স্ট অফ অল এখানে টেবিলের যেটা বিক্রয় মূল্য সেটা বলে দেওয়া 660 টাকা, 10% লাভ করার পর। তাহলে আমরা বলতে পারি যদি ক্রয় মূল্য আমরা 100% ধরে নিই তাহলে 10% যদি সে লাভ করে তাহলে তার বিক্রয় মূল্য আমরা কত বলতে পারি? সেটা হচ্ছে 110%, তাই না? তাহলে আমরা বলতে পারি যে 110% মানেই হচ্ছে 660 টাকা। তাহলে এক্ষেত্রে আমরা 1% সমান সমান কত বলতে পারি? 110 দিয়ে 660কে ভাগ করলে আমরা পাবো 6 টাকা, যেখান থেকে আমরা 100% সমান সমান বলতে পারি 600 টাকা, অর্থাৎ টেবিলের যেটা ক্রয় মূল্য সেটা হচ্ছে 600 টাকা।
কখন, যখন হচ্ছে সে ধার্য মূল্যের উপর 25% ছাড় পেয়েছে। তাহলে এরপরে যদি আমরা ক্যালকুলেশন করি, এটুকু তোমরা একটা স্ক্রিনশট নিয়ে রাখো। এবার দেখো কি বলা, ধার্য মূল্যের উপর 25% ছাড় পেয়ে সে টেবিলটি ক্রয় করে। তাহলে আমি ধরে নিলাম যে ক্রয় মূল্য ধার্য মূল্য ছিল 100%, 25% সে যদি ছাড় পেয়ে থাকে তাহলে সে কিনেছে কততে, 75%, তাই না? তাহলে আমরা বলতে পারি যে 75% হচ্ছে তার ক্রয় মূল্য, যেটা আমরা মাত্রই বের করলাম 600 টাকা। তাহলে এক্ষেত্রে আমরা 1% সমান কত বলতে পারি, 600/75। তাহলে আমাদের যেটা দরকার যে ধার্য মূল্য এক্স্যাক্টলি 100%, তাহলে 100% কত হবে, 100% আমরা তাহলে বলতে পারি 600/75×100। যদি আমরা 25 দিয়ে কাটি এটা পাবো 4, 25 দিয়ে কাটলে এটা 3, আর 3 দিয়ে 600 কাটলে আমরা পাবো 200। তাহলে 4×200, যেটা আমরা বলতে পারি যে ধার্য মূল্য সেটা হচ্ছে 800 টাকা। তাহলে আমাদের যেটা অ্যান্সার সেটা হচ্ছে অপশন সি। আশা করি ক্লিয়ার। নেক্সট কোশ্চেনটা দেখবো। 8 নম্বর কোশ্চেনটা বলছে, একটি ট্রেনের গতি অপর ট্রেনের গতি হচ্ছে 5/4। দুটি ট্রেনে একটি ইলেকট্রিক পোস্টকে অতিক্রম করতে 10 সেকেন্ড সময় নেয়, তবে বিপরীত দিক থেকে ট্রেন দুটি পরস্পরকে অতিক্রম করতে কতক্ষণ সময় নেবে? ফার্স্ট অফ অল, একটি ট্রেনের গতি, একটা ট্রেনের গতি অপর ট্রেনের গতির হচ্ছে 5/4। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে দুটো ট্রেনের গতিবেগের যেটা অনুপাত সেটা হচ্ছে 5:4। তাহলে আমরা বলতে পারি প্রথম ট্রেনের গতিবেগটা আমি ধরে নিলাম 5 মিটার/সেকেন্ড, যেখানে দ্বিতীয় ট্রেনের গতিবেগটা আমি ধরে নিলাম 4 মিটার/সেকেন্ড। তাহলে 10 সেকেন্ডে তারা একটা টেলিগ্রাফ পোস্টকে অতিক্রম করতে পারে। তাহলে কোনো একটা ট্রেন যদি 10 সেকেন্ডে একটা টেলিগ্রাফ পোস্টকে অতিক্রম করা মানে কি, নিজের দৈর্ঘ্য অতিক্রম করা। তাহলে আমরা বলতে পারি প্রথম ট্রেনটার গতিবেগ হচ্ছে 5×10, সরি, প্রথম ট্রেনটার যেখানে আমরা বলতে পারি নিজের দৈর্ঘ্য সেটা আমরা বলতে পারি 50 মিটার, যেখানে দ্বিতীয় ট্রেনটার আমরা নিজের দৈর্ঘ্য কত বলতে পারি, 4×10, অর্থাৎ দ্বিতীয় ট্রেনটার দৈর্ঘ্য আমরা বলতে পারি 40 মিটার। তাহলে প্রথম ট্রেনের আমরা গতিবেগ পেলাম, দ্বিতীয় ট্রেনের গতিবেগ আমরা জানি, প্রথম ট্রেনের দৈর্ঘ্য পেলাম, আর দ্বিতীয় ট্রেনের কিন্তু আমরা দৈর্ঘ্যটা এখান থেকে পেয়ে গেলাম। তাহলে দেখো, এবার যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি, এটুকু তোমরা একটা স্ক্রিনশট নিয়ে রাখো। তাহলে আমাদের যেটা বলেছে যে, তবে বিপরীত দিক থেকে ট্রেন দুটি পরস্পরকে অতিক্রম করতে কতক্ষণ সময় নেবে? তাহলে ফার্স্ট অফ অল আমরা বলতে পারি ট্রেন দুটো যে দৈর্ঘ্য সেটাই হচ্ছে আমাদের অতিক্রান্ত দূরত্ব। তাহলে 50 + 40, যেটা আমরা বলতে পারি, যেটা আমাদের হচ্ছে দূরত্ব সেটা হচ্ছে 90 মিটার, আর যেটা হচ্ছে গতিবেগ সেটা হচ্ছে ট্রেন দুটোর গতিবেগের যোগফল। তাহলে যেখান থেকে আমরা বলতে পারি 5+4, অর্থাৎ 9 মিটার/সেকেন্ড সেটা হচ্ছে ট্রেন দুটোর গতিবেগের যোগফলটা। তাহলে এক্ষেত্রে আমরা সময়টা কত বলতে পারি, 90/9, 90কে যদি আমরা 9 দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো সময়, যেটা হচ্ছে 10 সেকেন্ড। তাহলে ক্লিয়ারলি আমাদের যেটা অ্যান্সার সেটা হচ্ছে অপশন এ। আশা করি ক্লিয়ার। নেক্সট কোশ্চেনটা দেখবো। 9 নম্বর কোশ্চেনটা বলেছে, শুভজিৎ একটি কাজ 45 দিনে করতে পারে, রাজেশের কর্মদক্ষতা শুভজিতের চেয়ে 25% বেশি, রাজেশ কাজটি কত দিনে করতে পারবে? ফার্স্ট অফ অল, শুভজিৎ এবং রাজেশ তাদের আমরা বলতে পারি প্রথমে কর্মদক্ষতা কি বলেছে, রাজেশের কর্মদক্ষতা শুভজিতের চেয়ে 25% বেশি, অর্থাৎ শুভজিতের যদি কর্মদক্ষতা আমি 100 বলি, রাজেশের কর্মদক্ষতা হচ্ছে 125। যদি আমরা অনুপাত করি তাহলে সেটা আমরা কত পাবো, সেটা হচ্ছে 4:5। এবার কর্মদক্ষতার সাথে সময়ের যে সম্পর্ক সেটা হচ্ছে ব্যস্ততাবাদী সম্পর্ক, অর্থাৎ যার কর্মদক্ষতা যত বেশি সেক্ষেত্রে তার সময়টা লাগবে ততটাই কম। তাহলে এক্ষেত্রে যদি আমরা তাদের সময়ের অনুপাত বলি তাহলে সময়ের অনুপাতটা আমরা পাবো 5:4। তাহলে রাজেশ এখানে শুভজিতে কত সময় লাগে, 45 দিন। তাহলে আমরা বলতে পারি যেটা 5 ইউনিট সেটাই হচ্ছে 45। তাহলে 5 ইউনিট সমান সমান যদি আমরা 45 দিন বলি তাহলে 1 ইউনিট সমান সমান আমরা কত বলতে পারি, সেটা হচ্ছে 9 দিন, আর 4 ইউনিট সমান সমান আমরা তাহলে কত বলতে পারি, সেটা হচ্ছে 36 দিন। তাহলে আমরা বলতে পারি রাজেশের মেনলি হচ্ছে কাজটা করতে সময় লাগবে 36 দিন। তাহলে আমাদের যেটা অ্যান্সার সেটা হবে অপশন সি। আশা করি ক্লিয়ার। নেক্সট কোশ্চেনটা দেখবো। 10 নম্বর কোশ্চেনটা বলেছে, এ 4 কিলোমিটার/ঘন্টা গতিবেগে যাত্রা শুরু করে এবং 4 ঘন্টা পর বি 10 কিলোমিটার/ঘন্টা গতিবেগে যাত্রা শুরু করে, তবে কত দূরত্বে এ এবং বি মিলিত হবে? ফার্স্ট অফ অল, এ হচ্ছে কোনো একটা যাত্রা শুরু করেছে 4 কিলোমিটার/ঘন্টা গতিবেগে। এবার এ বেরোনোর ঠিক হচ্ছে 4 ঘন্টা পর বি বেরোবে এবং তারা দুজনেই এরকম একটা জায়গায় তারা মিলিত হবে। তাহলে আমাকে যেটা বের করতে হবে যে এক্স্যাক্টলি তাদের মধ্যে দূরত্বটা কত হবে, মানে যখন তারা মিলিত হবে তখন এক্স্যাক্টলি দূরত্বটা কত হবে। তাহলে প্রথমে আমরা এরকমভাবে চিন্তা করতে পারি যে বি এক্স্যাক্টলি টি ঘন্টা পরে গিয়ে একে ধরতে পারবে। তাহলে আমরা টি ঘন্টা পরে যদি একে ধরতে পারি তাহলে বির অতিক্রান্ত দূরত্ব কত হবে, এটা হচ্ছে গতিবেগ আর এই হচ্ছে সময়। তাহলে এ
ঠিক তো এই টি ঘন্টার মধ্যে কতটা দূরত্ব অতিক্রম করবে, এর গতিবেগ হচ্ছে 4 কিলোমিটার প্রতি ঘন্টা, আর এ টি ঘন্টা চললে প্লাস আরও এ কিন্তু 4 ঘন্টা আগে বেরিয়েছে, তাহলে এর যেটা সময় হবে T+4, তাহলে এটা হচ্ছে এর দ্বারা অতিক্রান্ত দূরত্ব, সেটাই আবার বি এর দূরত্বের সমান হবে। তাহলে এক্ষেত্রে হচ্ছে এর গতিবেগ হচ্ছে 4, তার সময়টা হচ্ছে T+4, যেখানে বি এর গতিবেগ হচ্ছে 10 আর বি এর সময়টা হবে টি। তাহলে এখান থেকে আমরা যেটা লিখতে পারি সেটা হচ্ছে 40 + 16 = 10T। তাহলে যেখান এখান থেকে আমরা লিখতে পারি যে 60 = হচ্ছে 16, যেখান থেকে আমরা T = বলতে পারি সেটা হচ্ছে 8/3, 16/6 মানে 8/3। তাহলে আমরা বলতে পারি যে এক্স্যাক্টলি বি 8/3 ঘন্টা পরে গিয়ে এ কে এর সাথে মিলিত হবে। তাহলে এক্স্যাক্টলি কতটা দূরত্বে মিলিত হবে, সেটা হচ্ছে 10 × 8/3, যেটা আমরা বলতে পারি সেটা হচ্ছে 80/3, যেটা আমরা বলতে পারি যে 26.7। তাহলে অপশান ডি হবে আমাদের অ্যান্সার, মানে এক্স্যাক্টলি 26.7 কিলোমিটার দূরত্ব যাওয়ার পরে এক্স্যাক্টলি বি এর সাথে মিলিত হবে। তো আমাদের যেটা অ্যান্সার সেটা হচ্ছে অপশান ডি। আশা করি ক্লিয়ার। তো এই হচ্ছে আমাদের ম্যাথ প্র্যাকটিস সেট নাম্বার 27। এখনও মিললে আমরা 10টা কোশ্চেন ডিসকাশন করলাম। আশা করি তোমাদের প্রত্যেকটা কনসেপ্ট ক্লিয়ার হয়েছে। এরপরেও যদি কারো কোথাও ডাউটস থাকে বুঝতে, তোমরা অবশ্যই সেটা আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করো, আমি নেক্সট ভিডিওতে সেটা আরও ক্ল্যারিফাই করে দেবো। আর তোমাদের প্রত্যেক কাছে আবার একটাই অনুরোধ, এই ভিডিওগুলো দিয়ে তোমাদের কোনো হেল্প হলে প্লিজ তোমরা এই ভিডিওগুলো শেয়ার করো তোমাদের বন্ধুদের মধ্যে। চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, বেল আইকনটা অবশ্যই প্রেস করো। থ্যাংক ইউ, গড ব্লেস ইউ অল।